নীলফুল নায়ক আছে না না নিচে আরো দিবি খাবো তো পথ করিয়া বন্দন ঘুমে ঘুমে বন্দিলাম যত সুরগণ কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরদ ভুবন। দারিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না তাকে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরে দিল দর্শন। বিপ্ররা বলে বিপ্র কয়ে, কি হইবে বলিলে তোমায়? ফকির কয়ে, বিপ্র ক্ষতি কি বা নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাই ভিক্ষে মিলে, আমারে আছিরিলে হবে সব কষ্ট দুঃখ। বলেন হাসি হইল, জামাতা সহিত নৌকো সলিলে ডুবিল। তা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, খাই হাই অকস্মাৎ হলো কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী তারে পারে ধরিয়া রাখিতে। হেনকালে দৈব বাণী হইল অচম্বিত, সিন্নি ফেলিয়া সুতা হইল বিপরীত। ইয়া শুনি সাধু সুতা তক্ষণে উঠিয়া মাটি হইতে সিন্নি তব খাইল চাটিয়া। ভাসিল নৌকো সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরিক যতক বস্তু ভান্ডারতে আনি, করিলে সহসে সোনার সিন্নি কই। আটাই সন্তুষ্ট আমি সর্বক্ষণে হয়, স্বপ্নে শুনি সদাগর পরম আনন্দ। আটা সিন্নি ভিক্ষা মেঘে খাই, আজি নাই ভিক্ষে মিলে, আমারে আছিরিলে হবে সব কষ্ট দুঃখ। বলেন হাসি শোনো বিপ্র বর, বেদ বা কোরআন কিছু